আচ্ছা, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী আসলে সেফটিটা সঠিক নয়। সেখানে লিটারটা হচ্ছে পারফেক্ট পরিমাপক। এটা সাইড বাই সাইড চারটি দরজা সম্পন্ন, একটি অফ করে আরেকটি চালু রাখতে পারছে। 70% এনার্জি সেভিং। আমাদের ফ্রিজগুলোতে আপনি 3 দিন পর্যন্ত আপনার খাবারটি একদম পুরোপুরি সুরক্ষিত থাকবে, এতে কোনো রকম স্মেল পাবে না। উপরে ব্ল্যাক এবং সিলভারের মিক্স। এটা তো অনেক সুন্দর লাগতেছে। জি, এবং আমাদের ফ্রিজে ব্যবহৃত হয় R600 গ্যাস, যেটি মানবদেহ এবং পরিবেশের জন্য পরিবেশ বান্ধব। এই বন্ধুরা, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক আনাদার ব্র্যান্ড নিউ ভিডিওতে। চলে আসলাম যমুনা ইলেকট্রনিক্সে। যমুনা ফিউচার পার্কের সামনে অবস্থিত যে ফুটওভার ব্রিজটা রয়েছে, ফুটওভার ব্রিজের নিচে কিন্তু যমুনা প্লাজা। এখানে কিন্তু আজকে আমরা দেখাবো ফ্রিজ। যমুনা ইলেকট্রনিক্সে এই ঈদের জন্য কি কি ফ্রিজ সংযোজন করা হয়েছে এবং এই ফ্রিজগুলোর প্রাইস কেমন এবং এগুলো কি কি টেকনোলজি ইউজ করা হয়েছে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখলে আপনারা এই গরমের মধ্যে আশা করছি ভালো একটা ফ্রিজ কিনতে পারবেন এবং যমুনা ফ্রিজের কি কি সুবিধা রয়েছে সেগুলো আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, দেরি করছি না, চলো আজকের ভিডিও শুরু করে দিব। তার আগে বলেছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ওকে, সো বন্ধুরা, আজকে আমাদের যমুনা ইলেকট্রনিক্স থেকে ভিডিওতে হেল্প করছে তৌফিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো এই ঈদের জন্য স্পেশাল কি কি ফ্রিজ আপনাদের কাছে এসেছে এবং এগুলোর প্রাইস কেমন, এগুলোর স্পেসিফিকেশন কি, হালকা আমরা একটু ধারণা নিব আর কি। তো ফার্স্টে আমরা কোন ফ্রিজ থেকে শুরু করবো ভাইয়া? আচ্ছা, প্রথমত আমাদের ঈদের কালেকশন হিসেবে অনেকগুলো ফ্রিজ এসেছে, ছোট থেকে বড়। আচ্ছা, সিঙ্গেল ডোর থেকে ডাবল ডোর এবং 4 ডোর পর্যন্ত। আমরা শুরু করছি 4 ডোর থেকে। এটা আমাদের 4 ডোর বড় থেকে শুরু করব আমরা। জি, বড় থেকে শুরু করছি। এটা 678 লিটার। 678 লিটার, 678 লিটার, চারটি দরজা। এখানে একটা কোশ্চেন ভাই কিন্তু এসে যায় যে অনেকেই সেফটি হিসেবে ফ্রিজকে পরিমাপ করে, কিন্তু আপনারা লিটার বলছেন। আচ্ছা, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী আসলে সেফটিটা সঠিক নয়। সেখানে লিটারটা হচ্ছে পারফেক্ট পরিমাপক। সেই ক্ষেত্রে আপনি ফ্রিজের গ্রস যেটা আছে সেটা টের পাওয়া যায়। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, তো কি কি সুবিধা রয়েছে সেই ফ্রিজে? আচ্ছা, এই ফ্রিজের অনুযায়ী আপনি এখানে পাচ্ছেন হচ্ছে সম্পূর্ণ রেফ্রিজারেটর এবং নিচে থাকছে আপনার ডিপ। এটা সাইড বাই সাইড চারটি দরজা সম্পন্ন। চাইলে আপনি বন্ধ করতে পারবেন এবং খোলা রাখতে পারবেন এবং সম্পূর্ণটিতে একটি অফ করে আরেকটি চালু রাখতে পারছেন। ফলে আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে এবং এটি 4 এম্পিয়ার বিদ্যুৎ খরচ ব্যবহার করার জন্য 70% এনার্জি সেভিংস, মানে 70% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় হবে। জানিয়ে রাখি, বাজারে প্রচলিত যে ফ্রিজগুলো আছে সেটাতে ব্যবহৃত হয় 134A গ্যাস, যা মানবদেহ এবং পরিবেশের জন্য ক্ষতিকর। এবং আমাদের ফ্রিজে ব্যবহৃত হয় R600A গ্যাস, যেটি মানবদেহ এবং পরিবেশের জন্য পরিবেশ বান্ধব। আচ্ছা, এর জন্য আপনাদের এই ফ্রিজের এখন এগুলোর প্রাইস কেমন রাখছেন আপনারা? এগুলোর প্রাইস বর্তমানে রয়েছে 1,08,000 টাকা এবং ডিসকাউন্ট সহ এটি পড়বে আপনার 98,000 টাকা। 98,000 টাকা, জি ঠিক আছে। আর যারা ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে নিতে চায় তাদের জন্য সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কই রকম? আমাদের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি 3 কার্য দিবসের মধ্যে আমরা 10 বছরের কম্প্রেসারের গ্যারান্টি দিয়ে থাকি। আচ্ছা, এবং 5 বছরের পার্টসের গ্যারান্টি এবং 10 বছর ফ্রি হোম সার্ভিস প্রদান করি। ফ্রি হোম সার্ভিস প্রদান করি এবং কাস্টমারের কোনো রকম কমপ্লেনে আমরা 3টি কার্য দিবসের মাঝে আমাদের কাস্টমার কেয়ার এটি পরিচালনা করে কাস্টমারকে সরাসরি বাসা সুবিধা প্রদান করে থাকে। আচ্ছা, এখন ভাই অনেক সময় তো দেখা যাচ্ছে সব জায়গাতে সব এলাকাতে কিন্তু কারেন্ট বা বিদ্যুৎ সব প্রতিদিন থাকে না। দেখা যাচ্ছে যে সপ্তাহে 2-1 বার চলে যায় বা এমন হতে পারে যে সারাদিন বিদ্যুৎ আসলো না। সেক্ষেত্রে এই ফ্রিজগুলো কেমন সার্ভিস দেবে? আমাদের ফ্রিজগুলোতে আপনি 3 দিন পর্যন্ত আপনার খাবারটি একদম পুরোপুরি সুরক্ষিত থাকবে, এতে কোনো রকম স্মেল পাবেন না এবং খাবারটি পুরোপুরি সতেজ অবস্থায় পাবেন। আর আমাদের এই মডেলের ফ্রিজগুলোতে আপনি ডিজিটাল ডিসপ্লে পাবেন, যার মাধ্যমে আপনি ফ্রিজের বাইরে থেকে পুরো ফ্রিজটির কন্ট্রোল আপনি নিজে এখান থেকে মনিটর করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। আর এই সকল টেকনোলজি সমৃদ্ধ আমাদের আরও একটি মডেল রয়েছে, যা হচ্ছে ট্রিপল ডোর। আচ্ছা, অনেক সুন্দর লাগছে। ডিপ এবং এই পাশটা সম্পূর্ণ নরমাল। ওকে, এটা হচ্ছে আপনার 3 ডোর, 668 লিটার এবং এটির এমআরপি আছে 698,000 এবং ঈদ ডিসকাউন্টে এটি আপনি পাবেন মাত্র 88,200 টাকায়। ঠিক আছে। ওকে ভাই, আরেকটা কোশ্চেন ছিল আমার। আমি শুনেছি যে অনেক সময় ফ্রিজের ভিতরে সিলিকন জেল দ্বারা ফ্রিজ জোড়া লাগানো হয়, সেক্ষেত্রে ওটা তো মানে মানব দেহের জন্য ক্ষতিকর, খাবারের জন্য ক্ষতিকর। তো আপনাদের এই ফ্রিজগুলোতে কি সেম সিলিকন জেল ইউজ করা হয়েছে নাকি আদার্স কোনো? না, আমাদের ফ্রিজগুলোতে কোনো রকম সিলিকনের প্রভাব নেই। এটি সম্পূর্ণ সিলিকন ফ্রি। এগুলো স্বয়ংক্রিয়ভাবে মেশিনের মাধ্যমে জোড়া লাগানো হয়, এতে কোনো সিলিকনের ব্যবহার করা হয় না। আচ্ছা, এছাড়া কি কি কালেকশন আছে ঈদের? আচ্ছা, এবার ঈদের জন্য আমাদের নতুন কিছু কালেকশন এসেছে, যেমন এই ডার্ক সিলভার, মিরর এবং ব্ল্যাক, এবং এটা আরেকটি সংযোজন হচ্ছে 2D, যেটাতে উপরে কালো এবং নিচে সিলভার।
আচ্ছা, এই কালারগুলো তো অনেক সুন্দর লাগতেছে ভাই। আর এগুলো তো কালার তো ওঠার কোনো সম্ভাবনা নেই। জি না, এগুলো সম্পূর্ণ গ্লাস ডোর, টেম্পারড গ্লাসের মাধ্যমে সহজে ভাঙবে না। হালকা বা আঘাত লাগলে কি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে বাসায়? তো টেম্পারড গ্লাস। আচ্ছা আচ্ছা, এগুলো টেম্পারড গ্লাস। গ্লাস। একটু ভিতরে দেখবো আমি খুলে এটা। জি জি। এটার মধ্যে কয়টা কালার আছে? এটার মধ্যে আছে 3টি কালার। 3টি কালার, ওকে। উপরে মেবি নরমাল। এটা ফ্রিজার, এর উপরে ফ্রিজার এবং নিচে ডিপ, 5 ড্রয়ার সমৃদ্ধ ডিপ। ওকে, তো এটার প্রাইস কত পড়ছে আপনাদের? এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 39,800 এবং ডিসকাউন্ট দিয়ে আপনি পাবেন 35,802। ওকে, এবং এটা কত লিটারে? এটা আছে 348 লিটার। 348 লিটার। এবং যদি মিররে চলে যায় ভাই, এটা কত লিটার? এটাও 348 লিটারই পড়বে। এটা 42,800 পড়বে এবং এটাতে ডিসকাউন্ট দিয়ে আপনি পাবেন 38,520 টাকায়। 38,520। আচ্ছা, এটার ভিতরটা একটু খুলে দেখি আমরা। জি অবশ্যই। তো যারা যমুনার এই ফ্রিজ নিতে যাচ্ছেন, আপনাদের জন্য আশা করছি ভিডিওটা অনেক উপকৃত হতে পারবেন আপনার ভিডিও থেকে। এবং ঈদের জন্য কিছু ধামাকা অফার চলতেছে এখান থেকে, আপনারা চাইলে এই অফারটা লুফে নিতে পারেন এই ঈদের জন্য। এবং পরিবেশ বান্ধব এবং বিদ্যুৎ সাশ্রয়ী দিক থেকে চিন্তা করলে যমুনা ফ্রিজ কিন্তু আপনারা নিতে পারেন। এছাড়া কোন কালার রয়েছে ভাইয়া? এছাড়াও রয়েছে আমাদের এই ডাবল টোন কালারটি। ডাবল, এটা কি দুটো কালার? দুটো কালার। আচ্ছা, ব্ল্যাক এবং সিলভার। ব্ল্যাক এবং সিলভারের মিক্স। এটা তো অনেক সুন্দর লাগতেছে। জি ওয়াও, চমৎকার। তো এটাও সেম থিং, এটাও 348 লিটার নাকি ভাই? জি, এটাও 348 লিটার। 348 লিটার। প্রাইসটা কত পড়বে এটা? এটার প্রাইস এবং ওটার প্রাইস সেম হবে। আমি একটু কালারটা ভালো করে দেখিয়ে দিই ভাই। জি আচ্ছা। হ্যাঁ, এটার প্রাইসটা কত ভাই? এটার প্রাইস পড়বে আপনার 39,800। হ্যাঁ, এবং ডিসকাউন্ট এর পড়বে 35,820। ওকে আচ্ছা। উপরে কিন্তু ব্ল্যাক, নিচে সিলভার। আমি এই প্রথম দেখলাম, এটা নতুন একটা কালার। তো ঈদের মধ্যে এইগুলোই চলে আসছে। আরো ফ্রিজ কি রয়েছে আপনাদের? এছাড়াও আমাদের আরো বিভিন্ন মডেলের কালেকশন রয়েছে, যা আপনি আমাদের অনলাইনে স্টোর যমুনাতে গেলে পেয়ে যাবেন। অথবা আপনারা ভিজিট করতে পারেন আমাদের প্লাজাটা যমুনা ফিউচার পার্কের সামনে। হ্যাঁ, এছাড়া আমাদের বর্তমান ঈদের অফার রয়েছে, ঈদের খুশি যমুনায় বেশি, কোটি কোটি টাকার গিফট ভাউচার সহ। গিফট প্যাক, ভাউচার এবং পণ্য ফ্রি শুধুমাত্র আপনাদের জন্য। ওকে, যারা ভাই আপনাদের শোরুমে যারা আসছে তাদের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে দেন। এটি হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে, ঠিক ফুটওভার ব্রিজের সাথে, যমুনা ফিউচার পার্ক সংলগ্ন বসুন্ধরা আবাসিক এলাকার ঢোকার মুখেই আপনি পেয়ে যাবেন আমাদের যমুনা ফিউচার পার্ক প্লাজা। ঠিক আছে।